আপনারা দেখছেন স্ট্রেঞ্জার PM 192। স্ট্রেঞ্জার PM 192 কিছুদিন আগে লঞ্চ হয়েছে। এটি একদম নতুন এবং কারেন্ট, স্ট্রেঞ্জার 100 PMটি একদমই কারেন্ট যাকে বলা হচ্ছে। জুলাই মাসে তৈরি হয়েছে, জুলাই মাসে নিয়েছে, হয়তো 10 দিন আগে তৈরি হয়েছে, আমি এটা একদিন দুদিন আগে নিয়েছি। তো আপনারা 192 PM 192 যেটা, এটা 190 ওয়াটের আপনার টোটাল ক্যাপাসিটি। এর দুটো টুইটার আছে, এই এক পাশে বাম পাশে এবং ডান পাশে উপরের দিকে, আর বড় 15 ইঞ্চি স্পিকার আছে। অতএব এটা খুব আস্তে দিয়ে বাজে, আমরা জোরে দিলে এটা পাড়ার লোক থাকতে পারবে না, জোরে দেওয়া যাবে না। এটি কোনো ছোটোখাটো স্টেজ করে এটি নিয়ে বাজানো যায়। কোনো ঘরোয়া প্রোগ্রামে আপনি এটা বাজাতে পারবেন। হয়তো 100 জন কি 200 জন লোক আছে হল ঘরে, এটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে আপনারা এটাকে আওয়াজ শুনতে পারবেন। এতে আপনার এই অ্যাকচুয়ালি ক্যাপাসিটি হলো একটা মাইক্রোফোন থাকবে, আপনি মাইক্রোফোন বাজাবেন, মাইক্রোফোন সেই সঙ্গে গিটার বা প্যাড বাজবে, একটা প্যাড বাজবে, এই তার সঙ্গে আপনি ওই মাইকটি দিলেন হয়তো। এবার একে বেশি এর ক্যাপাসিটি বাড়াতে গেলে, অর্গান বাজাবো, প্যাড বাজাবো, তো ঢোল তবলা বাজাবো, তখন এই অক্সিলারি লাইন থেকে আপনার আপনার যে স্টুডিও মাস্টার হোক, স্ট্রেঞ্জার হোক, বা আহুদার যেসব যেগুলোকে আপনার এক্সট্রা বাড়ানো হচ্ছে ইকো সিস্টেমে নিয়ে গেলে, তখন ওখান থেকে 4-5টা লাইন পেয়ে যাবেন, আর এখান থেকে 2টো লাইন, টোটাল 6-7টা পেয়ে যাবেন। আমি সেভাবে একটা স্টেজ, ছোটোখাটো স্টেজ চালিয়ে দিতে পারবো। আমি এখন এর সিস্টেম দেখাবো। এই ডান দিকের কোণে হচ্ছে সুইচ আছে, অন অফ করে দিলে বাজবে না, অন করে দিলে বাজনা শুরু হলো। আমি এখানে অফ করে দিলাম সুইচে। এবার আপনারা দেখুন এর কোয়ালিটি। এর সঙ্গে এখানে যখন মাইক বাজছে 1 নাম্বার 2 নাম্বারে, এটা অক্সিলারি লাইন দিচ্ছি, হয়তো আমি ইকোতে টানলাম। এবার এটা গিটার বাজবে, কি প্যাড দিলাম, অক্টো প্যাড, কি এখানে আমি কিবোর্ড দিলাম। এরপরে দেখা যাচ্ছে এটা হাই মিট করা যাবে, লো মিট করা যাবে, ব্যাস খুব বাড়ানো যাবে। এখানে আছে ট্রাবল সিস্টেম, এখানে ক্লিপ কন্ট্রোল বলে একটা সেকশন আছে। আচ্ছা, এতগুলি সেকশন আছে। এটি কোনো ইকো বাজবে না, এটি প্লেনভাবে বাজবে। কিন্তু এর যে কোয়ালিটি, 3টে স্পিকার থাকলে এর কী হয়, এর স্টিরিও কোয়ালিটি সাউন্ড আসে। আমি আপনাদের প্যাড বাজিয়ে শোনাচ্ছি, ঠিক আছে? আমি এটা জোরে দিইনি, এটা আস্তে বাজাচ্ছি, কারণ জোরে দিলে সবাই রেগে যাবে, অসুবিধা হবে, তাদের করা উচিত না। আমি আস্তে দিয়ে বাজাচ্ছি। সাউন্ড কোয়ালিটি পাশে যদি অন্য কোনো আপনার কম দামের এই বক্সগুলো দিই, তখন আপনি বুঝতে পারবেন যে সাউন্ড কোয়ালিটি কত কমা এবং এটা কত ভালো। নমস্কার, আজকের মতো এখানে ছাড়লাম।